বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আমরা দেখছি ইন্সব্রুক রেল স্টেশন। ইন্সব্রুক তিরোলের রাজধানী ইন্সব্রুকের রেল স্টেশন এবং দেহু রেল স্টেশন সংলগ্নই এই তিরোলের পাহাড়ি এলাকার সুন্দর দৃশ্য। শহরটি যে পাহাড়ের সাথেই, পাহাড়ের মাঝে যে শহরটি অবস্থিত তার একটা ভালো আলামত আমরা দেখতে পাচ্ছি। অনেক শুনে থাকি আমরা এই তিরোল সম্পর্কে। অস্ট্রিয়ার একটি প্রান্তিক শহর এই তিরোল। মাশাআল্লাহ, এটা হলো অস্ট্রিয়ান ট্রেনগুলো। অস্ট্রিয়ার জাতীয় যে ট্রেন আছে, ট্রেনের নাম হলো OBB, মানে ওস্তাখ্রাসে বুন্দেস বানেন। তখন তিরোলের বর্ধিত রেল স্টেশন পাহাড়ের পাশে, কিভাবে পাহাড়ের সাথে কি সুন্দর এখানে রাস্তা করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, রাস্তাগুলো খুব সুন্দর দেখতে। আল্লাহু আকবার। সকালবেলায় মাশাআল্লাহ, সকালবেলায় কেবল রৌদ্র উঠতে শুরু করেছে, আর পাহাড়ের চূড়ায় যখন এভাবে রৌদ্রের আলো লাগতেছে, মিষ্টি রোদ, তখন সেই পাহাড়গুলো দেখতে কি সুন্দর, কি মনোরম, তারই একটা দৃশ্য আমরা এখন দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবুজ শ্যামল দেখুন। মাশাআল্লাহ, আরেকটি সুন্দর দৃশ্য। নিচে ক্ষেত খামার, ওদিকে উপরে পাহাড়। পাহাড়ের পাদদেশে ছোট্ট ছোট্ট শহর। আল্লাহর কি ইচ্ছা, এ সমস্ত শহরে উঁচু উঁচু যে মিনারাগুলো আমরা দেখতে পাই, এগুলো হলো গির্জা। এগুলোতেও তো যেহেতু আল্লাহর নাম উচ্চারিত হয়, তারা তাদের ভাষায় আল্লাহকে স্মরণ করে। আল্লাহ চাহে তো একদিন এই গির্জাগুলো মসজিদে পরিণত হবে ইনশাআল্লাহ। ولولا دفع الله الناس بعضهم ببعض لهدمت صوامع وبيع وصلوات ومساجد يذكر فيها اسم الله كثيرا ولينصرن الله من ينصره إن الله لقوي عزيز। মাশাআল্লাহ, এই হলো তিরোলের বৈশিষ্ট্য। পর্যাপ্ত পরিমাণে পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়। পাহাড়ি এলাকা হলো অস্ট্রিয়ার তিরোল এলাকা। সেই তিরোলের
ভিতরে আমরা এখন আছি ইন্সব্রুক থেকে সামনে ফোরালবার্গের উদ্দেশ্যে আমরা যাচ্ছি, যেখানে শহর হলো ব্রেগেন্সের দিকে আমরা যাচ্ছি। তো অনেক সুন্দর একটি সময়, সকালবেলায় বাদ ফজর। আর যেহেতু বসন্তকাল, সামারের সময় আকাশে কোনো মেঘাচ্ছন্ন নাই, সব কিছু দেখতে অনেক সুন্দর লাগবে ইনশাল্লাহ। মজার মজার কিছু দৃশ্য সারা বিশ্বের প্রকৃতিপ্রেমী বন্ধুদের উদ্দেশ্যে কিছু ধারণ করার চেষ্টা করছি। বাকি আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দেবার মালিক। আমরা যে ট্রেনে আছি, এই ট্রেনের বৈশিষ্ট্য হলো আপনার যে বেডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো স্লিপিং বেড। মানে দুইটি চেয়ার মিলে একটি বেড বানানো যায় এইভাবে। মাশা আল্লাহ, আল্লাহু আকবার, কত সুন্দর দৃশ্য। পাহাড়ের নিচ থেকে উপর পর্যন্ত দেখতে কতই না সুন্দর। আমরা বলেছিলাম উঁচু উঁচু মিনারা দেখতে, যা সবই গির্জা। তার মানে বরাবর আমরা দুটি গির্জা দেখতে পাচ্ছি এখানে। এখানে কিন্তু দুটি গির্জা পাশাপাশি। আমাদের কোনো শহরে যেমন দুটি মসজিদ থাকে, ঠিক তেমনিভাবে একাধিক গির্জাও কোনো কোনো শহরে আছে। ফসলের খামার, এগুলো যে ঘেরা দেয়া দেখতেছি আমরা, বিভিন্ন ফসলের খামার। এখানে আমরা দেখতে পেলাম ঘোড়া, গরু, এগুলোর চাষাবাদ হচ্ছে। আল্লাহু আকবার, দেখুন ছবির মতো মনে হবে যে
কল্পনায়, কবির কল্পনায় অঙ্কন করা হয়েছে এই প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। পাহাড়ের মাঝখানে ঝর্ণা দেখা দেখতে পেলাম, ঝর্ণা দেখতে পাচ্ছি। দেখুন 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 দেখুন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ, তুমি কত না সুন্দর, তোমার প্রকৃতি কতই না সুন্দর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আস্তে আস্তে সূর্যের আলো প্রখর শুরু করেছে। আমরা যে স্টেশনে এখন এসে দাঁড়ালাম, এটার নাম হলো ওজথাল। ওজথাল। তো এখন একদিকে শহর, অন্যদিকে পাহাড়। এই দৃশ্য যে কত সুন্দর তা আমি কিভাবে আপনাদেরকে বোঝাবো। আল্লাহু আকবার। দেখুন প্রাকৃতিকভাবে কি একটি দৃশ্য তৈরি হয়েছে এখানে। একদিকে সূর্যের আলো এবং তাদের বিভিন্ন রং বেরঙের, বিশেষ করে রক্তিম বর্ণের তাদের যে ডেকোরেশন। ইনশাআল্লাহ আমরা আরও কিছু ছোট ছোট ভিডিওতে এই সফরের গুরুত্বপূর্ণ দৃশ্য আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম পর্ব দেখে আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।